আবারও সৃষ্টি ঘূর্ণাবর্তের, বদলে যেতে পারে বাংলার আবহাওয়া। এক নজরে আজকের আবহাওয়ার খবর। সকালের দিকে হালকা ঠান্ডা ঠান্ডা আমেজ, কিন্তু আপাতত জাঁকিয়ে শীত পড়ার তেমন কোনো সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্য থেকে শীত এখনও বহু দূরে। ভোরের দিকে ঠান্ডা আমেজ থাকলেও বেলা বাড়লেই আবারও গরম লাগবে। বাড়বে তাপমাত্রাও। তবে নভেম্বরের মাঝামাঝি তাপমাত্রা আরেকটু কমবে, ফলে গায়ে চাদর জড়াতে হতে পারে। এক নজরে আজকের আবহাওয়া। সর্বোচ্চ তাপমাত্রা 29.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 20.1 ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা 63%, বাতাস ঘন্টায় 14 কিমি পার ঘন্টা, মেঘে ঢাকা 73%। আজকের আবহাওয়া। হাওয়া অফিসের পূর্বাভাস। কলকাতায় মূলত পরিষ্কার আকাশ থাকবে। সকালের দিকে হালকা শিশির পড়েছে, জলীয় বাষ্প কমবে, শুষ্ক আবহাওয়া তৈরি হবে। সকাল ও সন্ধ্যায় মনোরম পরিবেশ বজায় থাকবে। আগামী 24 ঘন্টায় তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রবিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 21.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি কম। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.7 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 43 থেকে 96%। বৃষ্টি হয়নি। উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া। আগামী সপ্তাহের শেষের দিকে মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে। সিকিম, দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই এই আবহাওয়ার পরিবর্তন পার্বত্য এলাকায়। সোম ও মঙ্গলবার এই বৃষ্টির সম্ভাবনা বেশি। পার্বত্য এলাকা বাদ দিয়ে উত্তর ও দক্ষিণবঙ্গের বাকি জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। জেলায় জেলায় হালকা শীতের আমেজ সকাল ও সন্ধ্যায়। আগামী সপ্তাহের মাঝামাঝি থেকে শীতের আমেজ একটু বাড়বে। তাপমাত্রা ক্রমশ কমবে। সকালের দিকে হালকা কুয়াশা এবং শিশির পড়তে পারে বেশ কিছু জায়গায়। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা অপেক্ষাকৃত কম থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশ কমবে। শুষ্ক আবহাওয়া রাজ্য জুড়ে। আগামীকালের আবহাওয়া। আগামী কয়েকদিন 32 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। আগামী সপ্তাহের শেষের দিকে জেলায় জেলায় শীতের আমেজ একটু বাড়বে। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের কাছে আপনার সময়ের দাম রয়েছে, তাই আমরা অযথা খবর দিই না, আমরা দিয়ে থাকি পয়েন্ট খবর। আমাদের এই শর্ট নিউজ আপনার কেমন লেগেছে তার নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।